এই যে রিয়েলমি ফোনটা দেখতে পাচ্ছেন আমার হাতে, রিয়েলমি এই সেটটা একটা ম্যাজিক দেখেন। সেই ম্যাজিকটা আমরা একটু জাস্ট একটু ওয়েট করেন দেখেন। দেখেন এখানে কিন্তু কয়টা ক্যামেরা দেখেন, একটা দুইটা, ঠিক না? আর এটা যেটা এটা হলো সেন্সর, আর এই প্লাস লাইট। আমরা এটা খুললাম, এটা আজকে ব্যাটারি সমস্যা, তো দেখেন এটা ম্যাজিক না, একটাই ক্যামেরা, এটা কিছুই নাই, সেন্সর। এই যে দেন ক্যামেরা ব্যাকসেলের সাথে, এই হলো ধোকাবাজি রিয়েলমি সেটের, এই ধোকাবাজি দেন।